ফুল তো অনেক করেছি, এবার করব আমরা গরমের সবজি। তো আপনারাও জেনে নিন যে গরমে কি কি সবজি করা যায়। এক, বরবটি, দই, বড় কুমড়ো, তারপর কালো বেগুন, এটা হলো 12 মাসি বেগুন। তার সাথে করা যায় লাউ, লাউটাও মাচা করে করতে হবে, হ্যাঁ। এর সাথে ভেন্ডি, তারপর উচ্ছে, তারপর শসা, এগুলো সবই গরমকালে হয়, কোনো অসুবিধা নেই, আপনারা নির্দ্বিধায় করতে পারবেন। পুঁই শাক, এই জুকিনিটা কিন্তু অনেক দামি, জানি না হবে কি হবে না, চেষ্টা করব। আর এই টমেটো, টমেটোও করা খুব সহজ। আর লাস্ট হলো লাল শাক। এই সবজিগুলোর ব্যাপারে জানতে দেখতে থাকুন নেচার অ্যাট মোর।